সমুদ্রের সামনে দাঁড়িয়ে মেয়েটা আজ অনেকক্ষণ। হাওয়ায় ওর চুল খেলছে, ঢেউ এসে ছুঁয়ে যাচ্ছে পা। আরও দাঁড়িয়ে নিশ্চুপ। ওর নাম ছিল অরণি। অরণি শহর থেকে এসেছে এই সমুদ্রের কাছে। চোখে তার যেন ছিল ঝড়, ঠিক তেমনই ছিল নীরবতা। কেউ জানতো না সে কেন এলো এখানে, একা। কিন্তু সমুদ্র জানতো। সমুদ্র জানে কারা হারিয়ে গিয়ে ফিরে আসে ওর কাছে। সমুদ্র জানে কারা চুপ করে চোখের ভেতর কান্না আটকে রাখে। অরণ্যও ঠিক তেমনই। একসময় অরণ্যের একটা পৃথিবী ছিল। সেখানে সকাল মানেই ছিল এক কাপ চা আর প্রিয় মানুষটার হাসি। সন্ধ্যা মানেই ছিল বারান্দায় দুটো চেয়ার, একটা আকাশ আর একসাথে স্বপ্ন দেখা। কিন্তু সময় বদলায়। একদিন সেই প্রিয় মানুষটা বলে, তুই তো সবই ভালো, কিন্তু আমার স্বপ্নের মতো না। এই একটা বাক্য অরণ্যের পৃথিবী ভেঙে দেয়। সে কিছুই বলে না, না অভিমান আর না কোনো অভিযোগ। শুধু একদিন হঠাৎই সব ছেড়ে চলে আসে এই সমুদ্রের কাছে। সমুদ্র তাকে জিজ্ঞেস করে না কিছুই। সমুদ্র শুধু বলে, চুপ করে থাকিস, আমি সবই বুঝি, তোকে কিছুই বলে দিতে হবে না। প্রতিদিন সকালে অরণি হাঁটে, পায়ের নিচে সাদা বালি, সামনে অনন্ত জলরাশি। কখনো একটা নৌকা চোখে পড়ে, কখনো কিছু ঘূর্ণি পাকা হাওয়া, কখনো তো বাচ্চাদের হইচই, তাদের খেলাধুলা। তবু অরণি থাকে নির্জন, অথচ হারিয়ে যায় না। একদিন সমুদ্র তাকে উপহার দেয় একটি চিঠি, এক পুরনো কাগজ, ভেজা কিন্তু স্পষ্ট। লেখা ছিল, যদি কখনো মনে হয় তুমি ভালোবাসা ভুলে গেছো, তাহলে সমুদ্রের দিকে তাকাও। সে কখনো কাউকে ঠকায় না, সে যে কাউকে ফিরে পেতে জানে। সে জানে কিভাবে নিজের বুকে ধরে রাখতে হয় ভাঙাচোরা মানুষদের। অরণ্যের চোখে জল চলে আসে, কিন্তু সে এবার আর পালায় না। সে চায় না ফিরে যেতে সেই পুরনো শহরে। সে এখন জানে ভালোবাসা কেবল মানুষের ভেতর থাকে না, ভালোবাসা থেকে যায় প্রকৃতির ভেতরেও। সমুদ্রের ঢেউয়ে, বালুর নরমতায় কিংবা হাওয়ার কান্নায়। সমুদ্র তাকে ভালোবেসেছে, তাই তো প্রতিদিন ওর পায়ের কাছে এসে ভিজে যায় জলে। তাকে বলে, তুই থাক, আমি আছি। অরণি হেসে ফেলে অলক্ষ্যে, কারণ এখন আরও একা নয়, কেউ না কেউ তো তার সাথেই আছে।